এই যে টিউবওয়েলের মধ্যে দেখ কি ঝংকার পড়ছে, এরকম পানি খাইতে খাইতে মানুষের ভিতরেও ঝংকার হয়ে যায়। ঝংকার হয়ে গেলে কি অবস্থা হইব? কয় যে ফেটে ভিতরে পাত্তর হয়েছে, পাত্তর খুলন লাগবো, মেস্তুরি গুলো দেয় মেস্তুরি। এই টিউবওয়েলের মতো ঝংকার মানুষের ফেটের ভিতরে পড়বো। মানুষ বড়ই স্বার্থপর, কের লেগে সোহের লেগে বান্ধে শালার বর রে। হ্যাঁ, কি অবস্থা দাঁড়াইছে ও দাজংকার। এই যে এগুলা পরিষ্কার হয়ে না দিলে কেমন দেখা যায়?